তো গাইস রেডি হয়ে পড়েছি। তো এখন যাব মাসি বাড়িতে। তো অনেক মজা হবে, সকলের সাথে দেখা হবে অনেক দিন পর। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো আজকের এই ব্লগটা। তো এখনের মতো টাটা। এখন বাড়িতে যাব বুনোদের নিয়ে, তারপরে বেরোবো। মাসি বাড়িতে যাব, তার কারণ হলো আজকে ভাগনার অন্নপ্রাশন। তো দেখো ওখানে স্কুটি নিয়ে ওয়েট করছে আমার জন্য। আমি নাকি অনেক লেট করি রেডি হতে। কেমন লাগছে আমাকে বলো? ভালো। তো গাইস চলো একটু পরে দেখা হচ্ছে, তখন বলতো টাটা। দেখো এত বিজি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর হৃদয় এই যে ওর জিজুকে হাওয়া করছে। আর ওখানে কাকু বলছে আমাকে নিবে না, সবাই আমাকে ছেড়ে চলে যাবে। দেখতেই পাচ্ছো কেমন কঙ্কাল হয়ে গেছে না খেয়ে খেয়ে। দেখতে পাচ্ছ বডি। আমার নিবি না? তুমি আমার নিবা কি না? না খালি রুম পেরে নিয়ে যাবা? চলে গেল। নিয়ে যাও না, এরকম করো কেন? খালি নিয়ে যাবা কি না? তো বেরিয়ে পড়লাম রাস্তায়। দেখো আমাদের সামনে কতগুলো হাজির, রাস্তাতে থাকবেই, এগুলো দেখতেই পাবো আমরা আমাদের এই রাস্তাগুলোতে। তো চলো মিষ্টির দোকানে ঢুকে পড়লাম, কেননা নতুন জামাই বলে কথা, মিষ্টি তো নিতেই হবে। তো তারপরে এই লোকটার মানে কি সবসময় খাই খাই, এটা বোঝে না যে ভুঁড়ি বেরিয়ে যাচ্ছে, ডায়েট করতে হবে, এত বলি তাও কখনো শোনেই না। তো মিষ্টি খেতে খুব পছন্দ করে। দেখো এত বড় একটা মিষ্টি নিয়ে বসে পড়েছে একাই। তো তারপর কি আমাদের জিজ্ঞাসা করছে যে খাবে তোমরা, আবার দিচ্ছে না, নিজে একাই খেয়ে নিল। তো আর কি করব, মিষ্টি কেননা অতটা পছন্দ করি না, বললেও খেতাম না। তো বলা বলি করে আর কি, তো বোনও একটু খেলো, টেস্ট করলো। আমি তো খাইনি কারণ অতটা পছন্দ করি না, আগেই বললাম। তো তারপর আর তো গাইস আমরা দেখতে চাই লোকের ইমপ্রেশন, কি বলে, নট ইমপ্রেশন, অনলি ইমপ্রেশন না, কি বলে বলো না? ওই এক্সাইটেডমেন্ট বলো কোন স্কুলেতে পড়াশোনা করতে, কি বলে বলো না? তো দেখো সামনে একজন আসছে, আসা যাওয়া খুঁজে। এই পর যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? ও কাকু বলে যাও না, কোথায় যাচ্ছ? এই ডান দিকে যাবো না বাঁ দিকে যাবো বুঝতেই পারতেছিলাম না, পারতেছিল না, সরি আমার বর। তো যাচ্ছি যাচ্ছি, তো চলে আসলাম। ডিক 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 রাস্তায় সবাই আমাদের দেখছে যে কারা চলে আসলো, সব হোদলগুলো। তো তারপর আর কি ভিতরে ঢুকবো, কনফিউজ হয়ে যাচ্ছে কোথায় বাইক রাখবে কিনা। তো আমি বললাম চলো ভিতরেই নিয়ে চলো। তো ভিতরে নিয়ে যাচ্ছে, কি মজা, কতদিন পরে এসেছি মাসি বাড়িতে। তো কাউকে তো দেখতে পাচ্ছি না, সবাই কোথায়? এই তো সবাই, তো সবার সঙ্গে আলাপ করছিও, কি মজা হচ্ছিল কি বলবো। তো গিয়ে দেখি দিদি আসেনি এখনো, আমরাই ফার্স্ট। তো মাসি, দিদি, ওই যে একটা গুলুমুলু পুচকা ছিল, ওর যা দেখতে হয়েছে না, কি বলবো, দিদির ছেলে। তো সবার সাথে গল্প করতেছিলাম, মাসি, কাকিমা, তারপর হচ্ছে দিদি, মানে তারপর সবাইকে প্রণাম করে নিলাম আর কি। ওকেও বললাম প্রণাম করতে, কেননা প্রণামটাই হয়তো বিয়ের পরে প্রধান কাজ হয়ে থাকে মেয়েদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে। তো সবাইকে প্রণাম করে নিলাম। অনেকে ছিল ওখানটায়, বাপরে প্রণাম করতে করতে হাঁপিয়ে যাচ্ছিলাম। বিয়ের পর হয়তো একটু মোটা হয়ে গেছি, তার জন্য খুব কষ্ট হয়ে যায় আমার এখন। তো তারপর বৌদির সঙ্গে অনেকদিন পরে দেখা হলো আর কথা হচ্ছিল, এই বৌদিটার ছেলেরই অন্নপ্রাশন। তো তারপর ওই ফুচকাটাকে একটু করে দিতে বললাম, তো করে নিলাম। তো তারপর আর কি
একটু ফটো টটো তুলছিলাম, বললাম একটু ফটো তুল। কোথায় যাচ্ছি? বলে মোমো খেতে। কি মোমো খাবা? ফ্রাই মোমো নাকি এমনি মোমো না চিকেন মোমো? চিকেন মোমো। ঠিক আছে গাইস, আমরা মোমো খেতে যাচ্ছি। তো চলো। তো তারপর একটু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। দিদি ওরাও ততক্ষণে চলে আসছিল। তো আমরা একটু খাওয়া দাওয়া করতে বেরিয়েছিলাম। গেলাম একটা রেস্টুরেন্ট না সরি ধাবা, হয়তো ভালো করে জানি না, কেননা ওই দিকটা অতটা যাওয়া হয় না। তারপর ভাগনাও বলতেছিল যে খেতে যাবে, ওরও একটুও ভাল লাগতেছিল ওখানটায়, ভাল লাগতেছিল না ওখানটায়। তো তারপর আমরা চলে গেলাম একটা ধাবায়। ধাবাটা ভালোই ছিল, কিন্তু কেমন জানি একটু। কি খাবে তুমি? কি? দাঁড়াও, বসে থাকো বসে থাকো। বলো কি খাবে বলো, জোরে বলো। চিকেন ললিপপ, জোরে বলো। ওই যে তোমার বাবা ওখানে, এই যে মেশো, দেখেছো? হুম, কান কি কত দূর? অল্প, কিন্তু যাইতে হবে না, বেরোতে হবে না। আগে তো বলবা না। তো দিদি কানকি যেতে চাচ্ছিল, তো টাইমও হয়ে যাচ্ছিল আমাদের, মানে টাইম ছিল না অতটা যাওয়ার জন্য। তো ভিতরে ঢুকে পড়লাম। তো জাস্ট দেখো, ভিতরটা একটু ভয়ানক টাইপের ছিল, কেননা আমি সব কিছু দেখে একটু ভয় পেয়ে যাই। তো তারপর আর কি বসলাম। তো ভিতরে এসে ভালোই লাগলো, বাইরে এতটা প্রচণ্ড গরম ছিল। তারপর মানে ওই ধাবাটার একটা দাদা ছিল, দাদাটা আবার বরের চেনা ছিল। তো ভিতরে এসে এসিটা অন করে দিল। তারপর আমরা বসলাম। তো মেনু কার্টে সব কিছু ছিল না, শুধু পনির পকোড়াটা ছাড়া, তো ওটাই অর্ডার করলাম। তারপর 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 শুধু চিকেন ললিপপ আর মোমো, আর কিছু নেই? ঠিক আছে, তুমি কি খাবে? মাটন। কি খাবে? অর্ডার করো। ও অর্ডার করব, তুমি বলো তুমি কি খাবে, আমি সেটাই অর্ডার করব। চিকেন ললিপপ। ঠিক আছে, টাটা করে দাও, বলো টাটা গাইস। তো তারপর চলে আসলো গরম গরম পনির পকোড়া, খেয়ে দেখলাম একদমই টেস্টি ছিল না, ঝাল ছিল না একটু। তো তারপর বেরিয়ে পড়লাম আমরা অন্য কিছু খাওয়ার জন্য। তো মোমোর দোকানে ঢুকে পড়লাম, একদম গরম গরম ঝাল ঝাল মোমো খাওয়ার জন্য, ফ্রাই মোমো। তো অর্ডার করলাম, আমরা বসে আছি কখন আসে কখন আসে। তো তারপর চলে আসলো টেস্টি টেস্টি মোমো। তো দিদি খাচ্ছে, আর আমার তো এক্ষুনি জিভে জল চলে আসছে, দেখতেই পারছো কত টেস্টি দেখাচ্ছে। তো তারপর সবাই রাক্ষসের মতো হাম হাম করে খেয়ে নিচ্ছে, আর আমার ভিডিও করতে হচ্ছে। এত যে যন্ত্রণা, কি করে যে সহ্য করি। তো আর ভিডিও করতে পারছি না, কেননা আমারও তো খেতে হবে। তো টাটা, ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করে নাও, বাই বাই।